বন্ধুরা এখানে একটি ভিডিও দেখানো হচ্ছে যেখানে একটি আলুর উপরে কোকো কোলা দিয়ে মোবাইল চার্জার লাগিয়ে দিলেই মোবাইল চার্জ হচ্ছে। আর এটা দেখে এই ছেলেটা কোনো মতেই বিশ্বাস করতে পারে না, তাই নিজেই ট্রাই করে দেখবে। তার জন্য সে একটি আলু নিয়ে তার উপরে কোকো কোলা ঢেলে দেয়, এরপর মোবাইল চার্জারটি আলুর উপরে লাগিয়ে দেয়। বন্ধুরা এরপর ছেলেটি মোবাইলটা চার্জ করে দেখবে, কিন্তু বন্ধু সেটা দেখার আগে আপনারা এই ম্যাজিকটা করুন। স্ক্রিনের উপর ডবল টাচ করুন, তারপর রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, এরপর শেয়ার অপশনে ক্লিক করে ধরুন, তাহলেই দেখতে পাবেন এরকম ম্যাজিক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেই চার্জ হচ্ছে, কিন্তু না, এটাকে অন্য চার্জার দিয়ে চার্জ করা হচ্ছে।